ছবিতে ইংরেজি বর্ণ ও শব্দ শিক্ষা। এ ফর আপেল, আপেল অর্থ আপেল। এ ফর আপেল, আপেল অর্থ আপেল। বি ফর বল, বল অর্থ বল। বি ফর বল, বল অর্থ বল। সি ফর ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। সি ফর ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। ডি ফর ডল, ডল অর্থ পুতুল। ডি ফর ডল, ডল অর্থ পুতুল। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট অর্থ হাতি। এফ ফর ফ্রগ, ফ্রগ অর্থ ব্যাঙ। এফ ফর ফ্রগ, ফ্রগ অর্থ ব্যাঙ। জি ফর গার্ল, গার্ল অর্থ মেয়ে। জি ফর গার্ল, গার্ল অর্থ মেয়ে। এইচ ফর হ্যান, হ্যান অর্থ মুরগি। এইচ ফর হ্যান, হ্যান অর্থ মুরগি। আই ফর আইসক্রিম, আইসক্রিম অর্থ আইসক্রিম। আই ফর আইসক্রিম, আইসক্রিম অর্থ আইসক্রিম। জে ফর জোকার, জোকার অর্থ জোকার। জে ফর জোকার, জোকার অর্থ জোকার। কে ফর কাইট, কাইট অর্থ ঘুড়ি। কে ফর কাইট, কাইট অর্থ ঘুড়ি। এল ফর লোটাস, লোটাস অর্থ পদ্ম। এল ফর লোটাস, লোটাস অর্থ পদ্ম। এম ফর মাংকি, মাংকি অর্থ বানর। এম ফর মাংকি, মাংকি অর্থ বানর। এন ফর নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। এন ফর নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। ও ফর অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। ও ফর অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। পি ফর প্যারট, প্যারট অর্থ টিয়া পাখি। পি ফর প্যারট, প্যারট অর্থ টিয়া পাখি। কিউ ফর কুইন, কুইন অর্থ রানী। কিউ ফর কুইন, কুইন অর্থ রানী। আর ফর র্যাবিট, র্যাবিট অর্থ খরগোশ। আর ফর র্যাবিট, র্যাবিট অর্থ খরগোশ। এস ফর শিপ, শিপ অর্থ বেড়া। এস ফর শিপ, শিপ অর্থ বেড়া। টি ফর টপ, টপ অর্থ লাট্টু। টি ফর টপ, টপ অর্থ লাট্টু। ইউ ফর আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা। ইউ ফর আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা। বি ফর ভায়োলিন, ভায়োলিন অর্থ বেহালা। বি ফর ভায়োলিন, ভায়োলিন অর্থ বেহালা। ডাব্লিউ ফর ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। ডাব্লিউ ফর ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। এক্স ফর এক্সমাস ট্রি, এক্সমাস ট্রি অর্থ এক্সমাস গাছ। এক্স ফর এক্সমাস ট্রি, এক্সমাস ট্রি অর্থ এক্সমাস গাছ। ওয়াই ফর ইয়াক, ইয়াক অর্থ চমড়ি গায়। ওয়াই ফর ইয়াক, ইয়াক অর্থ চমড়ি গায়। জেড ফর জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। জেড ফর জেব্রা, জেব্রা অর্থ জেব্রা।